আসসালামু আলাইকুম বাইকার্স, বাইক ভ্লগ এইচের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা বাইকটি যখন প্রতিদিন সকালবেলা স্টার্ট দেই বা 2-3 ঘন্টা বা অফিসের ক্ষেত্রে দেখা গেল 5-6 ঘন্টা আপনার বাইকটা স্টপ থাকে, মানে স্টার্ট বন্ধ অবস্থায় থাকে। তো এই স্টার্ট বন্ধ অবস্থায় সকালবেলা বা অফিস থেকে আমরা যখন মুভ করব, তখন কিভাবে বাইকের একটু পরিচর্যা করব বা কিভাবে স্টার্ট দিলে আপনার বাইকটি ভালো থাকবে, তো এই ভিডিওর মাঝে আশা করি সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা সকালবেলা যখন বাইকটা বাইর করব বাসা থেকে বা গ্যারেজ থেকে, তখন অবশ্যই আপনার বাইকটাকে ডাবল স্টার্ট করে বাইকটা স্টার্ট করতে হবে। ডাবল স্টার্ট করার কারণটা কি সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো ভিউয়ার্স, বিষয়টা হলো যেটা আমাদের নিয়ম হলো, প্রতিদিন যখন বাইক আমরা স্টার্ট করব অবশ্যই ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা এটা আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে। তা আমি ডাবল স্টার্ট করার বিষয়টা আমি এই জন্যই বললাম যে দেখুন, আমার বাইকটা ডাবল স্টার্ট নাই, মানে করা নাই, সিঙ্গেল স্টার্ট আছে। এই যে দেখুন, আপনার ইঞ্জিনের যে লেভেলটা দেখা যাচ্ছে লো লেভেল এবং আপার লেভেল, মানে উপরের দাগটা ঠিক আছে, নিচের দাগটা আপনার রেড অ্যালার্ট, মানে শর্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে এই গ্লাসটাই দেখুন যে আপনার ইঞ্জিন অয়েলটা দেখা যাচ্ছে না। তো এখন এটা একটা বিষয়, এটা তো আমরা দেখতে পারলাম, এখান থেকে দেখা যাচ্ছে। যে বাইকগুলোতে এই গ্লাসটা দেওয়া থাকে না, সেক্ষেত্রে এখানে এই যে অয়েল গেজ বা কাঠি বলি আমরা, এখানে এটা কিন্তু খুলে আপনার চেক করতে হয়। ওখানে কিন্তু জাস্ট সুন্দরভাবে এই সেমভাবে আপার লেভেল এবং লো লেভেল বা ঠিক আছে কিনা এটা দেখা যায়, এটা আপনারা সবাই জানেন। তো ভিউয়ার্স, এই ডাবল স্টার্ট এই জন্যই করবেন, আপনার বাইকটা যখন কাইট থাকবে তখন ইঞ্জিন অয়েলটা একদিকে চলে যাবে। এই অবস্থায় যদি আমরা স্টার্ট করি, কারণ ইঞ্জিন অয়েল পাম্পের যে জায়গাটা আছে হয়তো বা বাঁকা হয়ে থাকার কারণে ইঞ্জিন অয়েলটা শোষণ কম করতে পারবে। এই যে আমাদের বাইকটি যখন ঠান্ডা থেকে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে ইঞ্জিন অয়েলটা নিচে চলে আসে। তো ভিউয়ার্স, যখন নিচ থেকে ইঞ্জিন অয়েল যে উপরে উঠবে না সেটা না, এই যে সার্কুলেশনটা যখন শুরু হয়ে যাবে তখন দেখা গেল একদিকে মানে কাইট হওয়ার কারণে বা বাঁকাভাবে থাকার কারণে আপনার হয়তো বা 10-15 সেকেন্ড বা 20 সেকেন্ড চলার পরে ইঞ্জিন অয়েলটা আপনার হইল গিয়ে অয়েল পাম্পের নিচ থেকে কমে যাবে। কারণ স্বাভাবিক ব্যাপার, নিচের ইঞ্জিন অয়েল যখন উপরের দিকে চলে যাবে তো নিচে তো কিছু একটু ঘাটতি বা কমতি থাকবে। যখন ইঞ্জিন আপনার 10-15-20 কিলো চলবে বা 5 কিলো চলবে, ইঞ্জিনটা যখন অয়েলটা পাতলা হয়ে যাবে সেক্ষেত্রে বিষয়টা আলাদা। তো শুরুতেই আমাদেরকে ডাবল স্টার্ট করে নিতে হবে, আশা করি বুঝতে পারছেন। ডাবল স্টার্ট করো বাইকটা, এই যে ডাবল স্টার্ট করা আছে। এখন দেখুন যে আপনার ইঞ্জিন অয়েলটা লেভেলটা ঠিক হয়ে আছে। এখন আমার বাইকটা যেহেতু সমানভাবেই চলবে, ইঞ্জিনটা সোজাভাবেই থাকবে, এজন্য আপনারা অবশ্যই ডাবল স্টার্ট করে বাইকটা স্টার্ট দিবেন। আমাদের প্রিয় বাইকটি তো সবাই চাই যে সুন্দর উজ্জ্বলতা থাক বা নতুন একটা ভাব থাক বা পরিষ্কারের যে বিষয়টা আছে। তো আমরা অনেকেই মনে করি যে, বা অনেকেই করি, আমি পার্সোনালি নিজেও করি, বাইকটা যখন বাসা থেকে বাইর করা হয় তখন দেখা গেল যে আমি এটা এভাবে পরিষ্কার করি। কিন্তু আমার কথা হইল, এই বাইকের যে ধুলোবালুগুলো কালারে লাগা থাকে, এটার অরিজিনাল নিয়ম হইল যদি আপনি কালারের সুরক্ষা বা ভালোভাবে কালারের টিকসই চান, ছোটো স্ক্র্যাচ হবে না, তাহলে অবশ্যই আপনাদের একটা জিনিস করতে হবে। এই যে কাপড়টা দিয়ে এভাবে ঝেড়ে দিতে হবে। আগে এভাবে ঝেড়ে দিতে হবে, কী কারণে সেটা একটু বলি। কারণ আমি কাপড়টা দিয়ে যখন এই বালুডের ওপর এভাবে ঘর্ষণ দিব, এই বালুডে কিন্তু এদিক সেদিক যখন হবে, এই কাপড়ের সঙ্গে লেগে থাকবে, তখন কিন্তু কালারগুলো আপনার ছোটো স্ক্র্যাচ হয়ে যাবে। এটা একটা বিষয়। আর সেকেন্ড যে বিষয়টা কালারের বিষয়, অবশ্যই আপনারা ভিজা কাপড় দিয়া ধুলা বালু পরিষ্কার করতে যাবেন না। কারণ এই আপনি যদি সে উদাহরণ, এই কাপড়টা ভিজে থাকে, আপনি এভাবে যদি ঝেড়েও দেন, তাহলে কিন্তু এই কাপড়টা ভিজে থাকার কারণে আপনার বালুটা কিন্তু এখানে লেগে যাবে তো অবশ্যই। তো এই ভিজা কাপড় দিয়ে যদি আমরা এভাবে ফুয়েল ট্যাঙ্কটা পরিষ্কার করি বা অন্যান্য কালারের অংশগুলো পরিষ্কার করি, এখন আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে এখানে স্ক্র্যাচ হবে না পরিষ্কারটা বেশি হবে। চলুন আরেকটা পার্টে চলে যাই। ভিউয়ার্স, তারপরে যে বিষয়টা আসে, এই যে আমাদের এই যে সিলিন্ডারের ব্লক বা হেডের যে এই যে গ্যাপগুলো আছে, এই ধুলো বালুর সময় বা দেখা গেল যে বৃষ্টি বাদলের সময় বিশেষ করে এই সমস্যাটা বেশি হয়। বা এমনিতেও এই যে দেখুন, আমার বাইকটা তো পরিষ্কার করা থাকে, তারপরেও দেখুন এই যে এই ময়লাগুলো বা এখানে মোটা আকারে কাদা যদি লেগে থাকে, এই যে নিচের অংশগুলো দেখুন, এই কাদা যদি লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ইঞ্জিনটা অতিরিক্ত হিট হবে। কারণ এটা বাইকটা আমার কিন্তু এয়ার কুলিং বাইক, এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনার লিকুইড কুল থাকে সেই বিষয়টাই আলাদা, যদি আপনার অয়েল কুলের থাকে সেই বিষয়টাও আলাদা।
তো আপনাদের যদি ওয়েল কুলার বা লিকুইড কুলার থাকে তারপরেও আমার মনে হয় যে পরিষ্কার করলে ভালো হয়, এতে খারাপ না। কিন্তু আমার বাইকটা যেহেতু এয়ার কুলার, তাহলে অবশ্যই এই জায়গাগুলো আপনার পরিষ্কার করতে হবে, না হলে আপনার বাইকটা কিন্তু অতিরিক্ত পরিমাণের হিট হবে। তারপরে যে ভিউয়ার্স বিষয়টা আসে সেটা হলো, আমরা বাইকটা যখন স্টার্ট দিব অবশ্যই যদি আপনার বাইকের কিক না থাকে সেক্ষেত্রে আপনাকে সেলফ প্রেস করতেই হবে বা সেলফ স্টার্ট দিতেই হবে, বা কিক থাকলে কিকে। আমার কথা হইলো, আপনি বাইকটা স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ক্লাচটা প্রেস করে ধরে থাকবেন। ক্লাচটা প্রেস করে ধরে থাকার কারণটা হইল, আপনার ক্লাচ প্লেটটা কিন্তু রাত্রে ওখান থেকে ইঞ্জিন অয়েলটা নিচে যাওয়ার কারণে ক্লাচ প্লেটটা কিন্তু পর্যাপ্ত অয়েলে ভিজা থাকে না। আমি একটা উদাহরণ দিই, বিশেষ করে টিভিএস মেট্রো আপনার যদি বাইক থাকে বা মেট্রো প্লাস বা অন্যান্য বাইকের ক্ষেত্রে হতে পারে, আমরা স্টার্ট করার পর ফার্স্ট যখন গিয়ারটা দিব দেখা গেল একটা শব্দ হয় বা একটা ঝাঁকি দেয়, অনেক সময় বাইকটা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই বাইকটা স্টার্ট করে 3 থেকে 5 মিনিট, যদি একান্তই সময় না থাকে কমপক্ষে 1 মিনিট আপনি বাইকটা স্টার্ট দিবেন, দিয়া ক্লাচ প্রেস করে ধরে থাকবেন। ওই সময়টুকুর মধ্যে ক্লাচ প্লেটটা যখন গ্যাপ হয়ে যাবে, যখন আপনারা ক্লাচ প্রেস করব, কারণ ক্লাচ প্রেস করা মানেই তো বুঝেন ক্লাচ প্লেটটা গ্যাপ হয়ে যাওয়া, এই গ্যাপের মাঝে আপনার ইঞ্জিন অয়েলটা যাবে, আপনার ক্লাচ প্লেটের পারফরমেন্সটা ভালো থাকবে। এখানে আরেকটা বিষয় দেখা গেল, আমাদের যে প্রাথমিক যে কাজ আমি আরও দেখাবো, যখন আপনি বাইকটা স্টার্ট করলেন, আপনার বাইকটা স্টার্ট হয়ে গেল, ক্লাচটা প্রেস করে কিন্তু আমি এভাবে পুরো বাইকটাই কিন্তু পরিষ্কার করে দিতে পারবো, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আর অবশ্যই আপনার পর্যায়ক্রমে গিয়ার শিফটিং করতে হবে, মানে সুন্দরভাবে। দেখা গেল আমরা বাইকটা স্টার্ট করে যাই অফিসের কাজের ক্ষেত্রে বা যে কোনো কারণে আমরা কিন্তু রেডি পিকআপে নেই, শুরুতেই রেডি পিকআপ নেই। ভিউয়ার্স, এটা করবেন না, কারণ কমপক্ষে হইল আপনার 2-4-5 কিলোমিটার যাবেন বা 5-7 মিনিট যদি বাইকটা আপনার স্টার্টে রেখে দেন বাসায়, সেক্ষেত্রে আপনি তুলতে পারেন। এখন পরের যে অপশনটা আসে, এই যে আমরা বাইকটা যখন রাইড করতে যাব বা কোনো কাজে কোনো জায়গায় যাব, অবশ্যই একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে ক্লাচ লিভারের যে ওয়্যারটা আছে বা ক্লাচ কেবলের যে তারটা আমরা বলি, এটা দেখবেন ঠিক আছে কিনা। এটা যদি 50% ছিঁড়ে যায় তাহলে আপনার নিকটস্থ ওয়ার্কশপ থেকে অবশ্যই ক্লাচ কেবলটা পরিবর্তন করে নেবেন বা তারটা পরিবর্তন করে নেবেন, এটা অবশ্যই আপনারা চেক করবেন। বাইকটা ডিস্ক ব্রেক হয়ে থাকে তাহলে অবশ্যই এদিক থেকে পানি দেবেন, চাকাটা উল্টো দিকে ঘুরে, চাকাটা নর্মালি এদিক থেকেই ঘুরে, আপনারা উল্টো দিকে ঘুরে এখানে পানি দিয়ে দিবেন, ধুলোবালুগুলো নিচে চলে যাবে, ব্রেকের ক্যাচক্যাচি সাউন্ড বা ব্রেক প্যাডটা আপনার ক্ষয় রোধ করা সম্ভব হবে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় মিস্টেক হয়ে গেছে, আমরা বাইকটি যখন রাত্রের বেলা রাখবো, গ্যারেজে রাখি, বাসায় রাখি, যেখানে রাখি, তো আমি যেহেতু বাসায় রাখি সেক্ষেত্রে আমি আমার দিয়ে বুঝাচ্ছি, আপনারা বুঝে নেবেন। আমার বাইকটা যখন আমি রাখি অবশ্যই সুইচ ফুয়েল ট্যাঙ্ক অথবা তেল চাবি, এই তেল চাবিটা অবশ্যই অফ করে দিবেন। কেন দিবেন এখন ভিউয়ার্স, আমরা কেউ জানি না যে কখন আপনার কার্বোরেটরটা ওভারফ্লো হবে বা তেলের সঙ্গে ছোট্ট আকারে মানে ধুলো কণার মতো যদি ময়লা যায় কার্বোরেটর কিন্তু ওভারফ্লো হয়, এটা আপনারা সবাই জানেন। তো আমি এই জন্যই বললাম বাইকটা আমরা যখন রাখবো ফুয়েল মানে তেল চাবিটা অফ করে রাখবো, কারণ দেখা গেল রাত্রের বেলা আপনি ঘুমাই আছেন, যদি কোনো কারণে বাইকটা ওভারফ্লো হয় তাহলে কিন্তু একটা বিপদের সম্মুখীন আছে। কারণ আমি আমার বাসায় উদাহরণ মশা তাড়ানো কয়েল ইউজ করি, উদাহরণ হিসেবে বলি। তো আপনাদের বাসা বাড়ি আলহামদুলিল্লাহ সবারই ভালো, তো আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো আমি আমাকে দিয়ে বুঝাচ্ছি। তো দেখা গেল আপনার যখন ওভারফ্লো করবে, ওভারফ্লোটা কিন্তু বন্ধ হবে না যতক্ষণ ওটার কাজ করা হবে না। এই যে ফুয়েল ট্যাঙ্কে আমাদের 2-4-5 লিটার তেল কিন্তু পুরোটাই চলে যাবে, এটা আপনারা অবশ্যই জানেন, সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। তো অবশ্যই এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, ভালো হবে। তারপরে যে বিষয়টা আছে, আপনারা যখন বাইকটা রাইড করতে যাবেন তখন অবশ্যই পিছন ব্রেক এবং সামন ব্রেকটা চেক করবেন যে ব্রেকটা ঠিক আছে কিনা। তারপরে আপনারা 2 চাকার প্রেসারটা আপনার হাত দিয়ে প্রেস করে চেক করবেন যে ঠিক আছে কিনা, কারণ এখন ম্যাক্সিমাম বাইকে হলো টিউবলেস, কিন্তু আমরা জানি না যে কবে জেল দিছি কী অবস্থায় আছে। তো আমরা একটু চেক করে নিলাম, তাতে তো কোনো দোষ নেই বা ক্ষতি নেই। তো ভিউয়ার্স, এই সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার আমি চেষ্টা করলাম, তো আশা করি অবশ্যই আপনাদের হেল্পফুল হবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিউয়ার্স অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে এই বিষয়ের উপরে আরও
অত্যাধুনিক বা আমার কাছে মনে হয় যে মোস্ট যে বিষয়গুলো এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন আবার। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।